এই যে আমাদের পুটকা এখন পর্বতে উঠছে, মানে ওর কাছে ও এখন উঠবে, এখন বেয়ে বেয়ে উঠছে, কেন ও তো বেশি উঠতে পারে না, ওই জন্য ওর কাছে বেয়ে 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 উঠছে। ওঠ ওঠ, এই যে দড়ি ধরে কাশাচি করে উঠছে। উঠে পড় পুটকা, ওঠ ওঠ ওঠ। বাপরে কষ্ট তো কিন্তু, ওর কাছেও যায়, ওর পাশে গিয়ে বসবে, ওকে মারবে তবুও ওর পাশে গিয়েও বসবে।